সিম্পল রুটি থেকে স্পেশাল পিৎজা বানাতে হলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। টিপস এন্ড ট্রিক্স মিস করা যাবে না। আগে সস বানাবো, মেয়ো, চিলি সস, বারবিকিউ সস, চিজ। এইবার রুটির ওপর অ্যাসেম্বল করে নিব। টপিং হিসেবে যা খুশি দেওয়া যাবে। এখন এটা প্যানে দিয়ে দিব। 3 থেকে 4 মিনিট ওয়েট করলেই দেখবেন রেডি হয়ে গেল। রেডি। এমন আরো ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করুন।